Maroon 5. मुन त सिर भइरहेछ सेम भइरा देख्छ नि पछि जिंदगी तो या फिर लौट नाम साइकिल Hai, Mohsen. আজকে হিউজ মজা হয়েছে ভাই আমার সময় তো জীবনে
শ্যাম ভাই হ্যাঁ ভাই Yeah. Let's do that. La, la, la. La, la, la. উপরে উপরে ওটা তো ফেরি ফেরি বলে তাই না ফেরি থেকে ধামপুর এই উঁচাটা যে খালি উঠতে হবে তারপরে Done? আমার কি আসতেছে না মনে হচ্ছে না নেপালে কি ভাই সারা বছর এরকম মেঘলা থাকে ফেলা ফেলা এমনি মনে হয় দেখা যায় জাকি ভাই ইবো না গোর কাছে একটা দিতে তো চাইলো না নিতে তো চাইছিলাম এখন তো আর ওই যে উঠার সময় যেরকম আপনি ছবিগুলো দিয়ে মোবাইলে তুললে আসলে
না খালি করে ফেলি পাওয়ার খাটে সেটাও আর তারপরে যে আমরা থাকলে না এটার পিছনে একটা সুন্দর জায়গা এ পরে না আবার কি বলে তারা যাক যদি কিছুক্ষণ পরে দৌড়াতে আসে তাহলে দৌড়ে না আসলে পরে আমরা যাবো কি মানুষ আছে ভাই ওই পাশে যাই যাবেন কি এখন আর গেলে না ভাই সুযোগ আচ্ছা তো অন্ধকার 요 지금 완이 목사님 완이 여기는 완이 그러니까 이게 완 최고의 봉우리 옆에 그러니까 최고의 봉우리 옆에 봉우리 하나 있죠. 사우스고 이게 완 차례 그다음 여기는 저쪽이랑 맞아 차례 그다음에 그 옆으로 가서 약간 쑥쑥하게 그 위에 오른쪽에 약간 볼록 나와 있는 건 두리고 네, 투 그다음에 쭉 와가지고 저쪽에서 나와 포 투, 쓰리, 쓰리, 투, 포 우리 마음대로 정해주면 되잖아요. 우리 눈에 보이는 대로. 뭐 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 우리가 9명인데 나이까지 몇개 어떻게 할까? 아니 이 앞에 있는 검은 산들을 넘어가서 올라가야 되는 올라갔다니요. হালকা একটু আপনার মনে হয় নিচে হইতে হবে আমি আপনার তুলতেছি না আমি বলছি আপনার দাঁড়ান এখন মোবাইল সুন্দর আসবে এখানে দাঁড়াও স্যার বাইরে গিয়ে ধরো মোবাইলে শুনতে লাগে ভাই করে মোবাইল মানে আগে করে ব্রাইট লাইট ভিডিও তুমি তো ভিডিও করো কেউ সবাই করতে সুন্দর লাগে দেখেন সুন্দর লাগে 안 잡히냐? 졌어. 저 멀리 있는 거 큰일 것 같은데. আধা ঘন্টা পাহাড়গুলো জলজন করবো চকচক করবো আধা ঘন্টা
এটা ছোটটা কি অন্নপূর্ণা 1 বড়টা অন্নপূর্ণা বড়টা অন্নপূর্ণা 2 1 নাই দক্ষিণ উত্তর 1 2 বলে ছোটটা মানে অন্নপূর্ণা 1 না আপনি ঠিকই বলছেন অন্নপূর্ণা ছোটটা অন্নপূর্ণা 1 এই যে মাচা পুচারে এদিকে 2 3 4 আছে কিছু এবারে সরি মনে পাবে না ये तो फुटला मारे মানে ক্রিকেট খেলা চলতেছে তবে ওই জায়গাটা ভালো এই সবুজটা ভালো ভালো লাগবে बाहर देख लीजिए मोबाइल बेचे वाला आदमी और बढ़िया मोबाइल ना होने पर देखिए घर देखिए के बस्नु